হোয়েন ইউ আর অ্যাওয়েকেন্ড বাই দি বার্ড সং, যখন তুমি জাগরিত হও পাখির গানের দ্বারা। চেঞ্জ দি ভয়েস, এখানে WH ওয়ার্ড হোয়েন প্রথম বসল, তারপর সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে দি বার্ড সং এলো। এটা প্রেজেন্ট টেন্স, তাই ভার্বটা অ্যাওয়েকেন্স হয়ে তারপর বসলো, এরপর ইউটা এলো। এখন অ্যান্সার হচ্ছে হোয়েন দি বার্ড সং অ্যাওয়েকেন্স ইউ, যখন পাখির গান জাগিয়ে তোলে বা জাগরিত করে তোমাকে।